হ্যালো এভরিওয়ান, আজ বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পাতার জন্য বেশ কিছুক্ষণ ধরে পুজো করতে হয়, সেই জন্য মায়ের একটু চাপ থাকে বৃহস্পতিবার। তবে আজকে পুজোটা কিন্তু আমার ভাই করেছে, খুব সুন্দর করে পুজোটা করেছে, শিবশম্ভুকে খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, এবার আসি রান্না বান্নায়। প্রত্যেক বৃহস্পতিবার একটু হালকা পাতলার মধ্যে রান্না করার চেষ্টা করে মা, তবে আজকে কিন্তু মোটেই হালকা পাতলা রান্না হয়নি। অনেকগুলো ঝিঙে ছিল বাড়িতে, ঝিঙেগুলো কেটেছি এবং ঝিঙের যে খোসাগুলো আছে সেগুলো রেখে দিয়েছি পরে ঝিঙের খোসা বাটা খাবো বলে। আমার না এই বাটাবুটি খেতে খুব ভালো লাগে, আর এই বাটা খেতে আমার পরিবারের সকলে খুব ভালোবাসে। তো দেখো, এত গরম লাগছিল, একটু গলাটা ভিজিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা লিচি খেয়ে। এরপরেই একটা অবাক করা জিনিস ঘটলো, মাটন চলে আসলো বাড়িতে। এবার মাটনটা আমাদের ট্রিট দেওয়া হয়েছে, মা রান্না করেছে মাটন, একদম অল্প করেই রান্না হচ্ছে, কারণ আমার বাড়ির কেউই খাবে না, আমি একমাত্র খাই। আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো দেখো, স্নান টান করে চলে এসেছি, এরপর খেতে বসে পড়লাম। ঝিঙে আলু পোস্ত আমার ভীষণ ভালো লাগে, আর তার সঙ্গে কাঁকরোল ভাজা হয়েছে, আর অনেকগুলো শশা কেটেছি, আর দেখো এদিকে ডিমের কষা করেছে মা, আবার এদিকে মাটন। মানে ভাবা যায়, আজকে তো পুরো একদম মানে মেলা বসেছে খাবারের। আমার সত্যি বলছি, আমার না পঞ্চব্যঞ্জন খেলে না মনে হয় কি যে কোনটা ছেড়ে কোনটা খাবো, আমি বুঝেই উঠতে পারি না খাবো কি, আমি কনফিউশনে ভুগি। তো যাই হোক, মাংস ডিম এগুলো তো আমি একসাথে খাইনি, আলু পোস্তটা খেতেই হবে, ওটা আমি ভালোবাসি। তো যাই হোক, ডাল দিয়ে আলু পোস্ত দিয়ে খেলাম, আর এদিকে কাঁকরোল ভাজাও খুব ভালো লাগে। আর কি বলো তো, মাংস হলে না আমার একটু লেবুর দরকার হয়, না থাকলে না থাকলো, বাট একটু থাকলে ভালো হয় আর কি। তো এই হচ্ছে মাটনটা মা দারুণ করেছিল। মা মাটন না খেলে কি হবে, মাটনটা কিন্তু দারুণ রসিয়ে কষিয়ে রান্না করে। আগে জানো তো, বাড়ির মধ্যে আমি আর মা খেতাম, আর বাকি বাবা আর ভাই তো দুজনেই মাটন বা চিকেন কিছুই খেত না, ওরা মাছ ডিম এসব খেত। এখন মাও মাটন চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছে, সুতরাং শুধুমাত্র আমিই খাচ্ছি। একটা মানুষ একা কত খেতে পারে, একদিন অল্প করে আনলে ওই 2-3 দিন চলে যায়, এই আর কি। তো চলো, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। টাটা।